এইভাবে মাছের ভর্তা বানালে নিমেষেই শেষ হয়ে যাবে এক থালা গরম গরম ভাত। আজ হঠাৎই ফ্রিজ খুলে দেখছি মাত্র 2 পিস মাছ পড়ে রয়েছে। তো কি বানানো যায় এই ভাবনা চিন্তা করতে করতে হঠাৎই মাথায় এলো মাছের ভর্তার কথা। সবার প্রথমে মাছের পিস দুটো সুন্দর করে ভেজে নিয়েছি, তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একে একে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, তোমরা চাইলে রসুনও দিতে পারো। তারপর সমস্ত কিছু লবণ দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। আর অন্যদিকে মাছগুলোকে আলাদা পাত্রে রেখে ম্যাশার দিয়ে ম্যাশ করে কাঁটা বেছে ভালো মতো রেখে দিয়েছি। ওইদিকে সমস্ত কিছু ভাজা হয়ে গেলে বেছে রাখা মাছটা এর ওপর দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব, কিন্তু তার আগে দিয়ে দেব কাঁচা পেঁয়াজ আর ধনেপাতা। আর এই সময় হয়েছে বিপত্তি, দিতে গিয়ে হঠাৎই বাটিটা হাত থেকে পড়ে গেল। আর কি করা যাবে, সেটা তুলেই তারপরে আবারও রান্না শুরু করলাম। এত বাধার পরও রান্নাটা কমপ্লিট করতে পেরেছিলাম, আর খাওয়া দাওয়াটা কিন্তু দারুণ হয়েছিল।